আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল তামিম খান। তো গাইস আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা গাইস আসলে তামিম আসছে ব্লগ করতে। ক তামিম ব্লগ করতে আসছে, ঠিক আছে। আপনাদের সুন্দর এরিয়ার সাথে সুন্দর বাইক দেখাবে আর কি। তো আজকের ব্লগটা আসলে সাডেন হয়েছে প্ল্যান, তো আমাদের কোনো প্ল্যান ছিল না। তো এখন আমরা বর্তমান আছি হলো কোরি। তো কোরি যে এই যে এলাকাটা সেটা আমি দেখাচ্ছি আপনাদের সিনেম্যাটিক ভিউর মাধ্যমে। তো এই এলাকাটা সবাই চেনে, আসলে এই এলাকাটা আসলে অনেক অনেক সুন্দর, মানে জোস একটা এরিয়া। তো গাইস দেখেন এলাকাটা আপনার দেখাই। তো গাইস আপনারা দেখলেন যে এখানকার যে পরিবেশ আর এখানকার যে আসলে ভিউটা পুরাই অমায়িক। তো আমরা একটু পরে চলে যাব। আর আমার সাথে আছে সজীব, রেজন ভাই, পিয়াল আর ইমন। তো 3 তারিখ গাইস ডেমন। A few moments later. তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমি একটু আগে বাসায় আসলাম, আইসা শাওয়ার নিছি, কারণ সেই জিম করে আমরা গেছিলাম সেইখানে। তো গাইস ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকে আসলে ব্লগিং করার কোনো ইচ্ছাই ছিল না, তো হুটহাট ভিডিও করলাম। তো জানি না কেমন হয়েছে। তো নেক্সট ডে ভালো ভিডিও আসতেছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে দেখতেছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ গাইস, টাটা।